নমস্কার, আজ 25শে বৈশাখ। লকডাউনের জন্য আমরা স্কুলে স্টুডেন্ট নেই, টিচার্স নেই, কেউ নেই, কিন্তু 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন যদি আমরা পালন না করি, তাহলে যেন আমাদের বাঙালি জীবন থেকে একটা বিরাট বড় কিছু বাদ চলে যায়। সেজন্য আমাদের স্কুলের অনলাইন ক্লাসের সঙ্গে সঙ্গে আমরা অনলাইন রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেট করব আজকে। টুডে ইজ 25th অফ বৈশাখ, বার্থ অ্যানিভার্সারি অফ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নোবেল লরেট হু হ্যাজ মেড ইন্ডিয়া প্রাউড। অ্যান্ড উই অলওয়েজ অ্যাজ অ্যান ইনস্টিটিউশন, ক্যালকাটা গার্লস হাই স্কুল, হ্যাভ বিন সেলিব্রেটিং দিস ডে। ডিউ টু লকডাউন উই কুডন্ট গেট টুগেদার ইন স্কুল, সো উই ডিসাইডেড টু সেলিব্রেট online, just like the classes that we are conducting. We had got in touch with all our students and we had asked them to send photos, videos, song clips, and we have edited everything and we have tried to compile a program for celebration of Rabindra Jayanti. Everything has been done by our students, our teachers and our staff. So I'm sure there will be a lot of small glitches, lot of technical issues, but at the same time, I request all the viewers to remember it is an initiative of this institution and please do bear with it. Once again, wishing everyone, shobaike arekbar, 25 boishakh amader jibone eta notun dorja khule dibe, amra notun kore abar banchar kotha bhabte pari. বিশেষ করে এখন এই করোনা ভাইরাসের সময় সব মানুষ যখন আতঙ্কিত, আমরা যেন কবিগুরুর মধ্যে দিয়ে, ওনার লেখার মধ্যে দিয়ে জীবনের একটা নতুন আশা খুঁজে পাই। আপনাদের সকলকে আবার আমার লিভিং ইন বেঙ্গল ইজ লাইক লিভিং ইন দ্য সেন্টার অফ আ লাইফ বাজিং কালচারাল হাব। অল অফ আস মে হ্যাভ এক্সপিরিয়েন্সেস অফ আর পেরেন্টস এনরোলিং আস ইন টু ডান্স স্কুলস অ্যান্ড সিঙ্গিং ইনস্টিটিউশনস, or encouraging us with a paintbrush or holding an ornate instrument while we were just toddlers. We thank our parents for this, as it has firmly rooted us to our rich culture and tradition. We have learned to appreciate nature's beauty and bounty and feel the thrum of joy and peace within. Bengal has had an entourage of men and women holding the beacon of light for us and guiding us towards this cultural enrichment. But it was Kabiguru Rabindranath Tagore who had single-handedly pioneered, orchestrated, and triggered within us the sense of gratefulness for our Creator and appreciation for His creation. His composition has kept this tradition of appreciating nature and our heritage alive within us. Kabiguru, through his poignant literature, has not only made a contribution to the entire creative fraternity but to the whole of mankind. His literary works are a watershed in the history of writing, and we cannot thank him enough for what he has done to uplift Bengali literature and taking it to the world. On the occasion of his 159th birth anniversary, the students from Calcutta Girls High School would like to pay our tribute and homage to Kabiguru Rabindranath Tagore. We want to proclaim that despite being modern 21st century girls, our culture is indeed embedded and alive within us. Calcutta Girls High School আয়োজিত রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসে আমাদের সশ্রদ্ধ নিবেদন। জীবন মরণের সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, হে কবি সে বন্ধু তুমি। এই মহাবিশ্বের মহাকাশে মহামানব মাঝে প্রতি মুহূর্ত অনুক্ষণ বিচরণশীল এ জীবনে অনুভব করি তুমি আছো। আমার সুখের মাঝে দুঃখের মাঝে অন্তরের নিভৃতে অনির্বাণ আলোকবর্তিকাটির মতো তুমি দীপ্যমান। আমার জীবন পাতা পূর্ণ করেছে তোমার গীতলেখার স্পর্শ। আবাল বৃদ্ধ কণিতার তুমি প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। তোমারই দর্শনের মুকুরে পেয়েছি দিব্যলোকের পথ, পেয়েছি অন্তরের বার্তা। মহাবিশ্বে
মহাকাশে মহা মানব মাঝে তুমি আছো, নির্বাণহীন আলোকবর্তিকা হয়ে তুমি এসো, সকল রসের ধারা হয়ে নিখিল প্লাবিত করে। মহাকাশ
আকাশে মহাকাল মাঝে আমি মানব একাকি ভ্রমি বিষয়ে ভ্রমি বিষয়ে মহাবিশ্বে কি ঘোর নিশিত ধরা পথ যে কোথা দেখা নাহি যা আজ পৃথিবী মারণ ব্যাধির বিশ্বাসপে সমাচ্ছন্ন মৃত্যু মিছিলের পিছনে স্তব্ধ ত্রাসকল্পিত জীবনে জড়গ্রস্ত শোকে তাপে জর্জরিত এই বিরল চিত্র জীবনে কবি রবীন্দ্রনাথ আসেন সত্যের সন্ধান হয়ে এই কল্প পুরুষের ভাবতরঙ্গে অবগাহন করে পাই সান্ত্বনা মনে মনে ভাবি এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে ব্যথা বিজয়ের প্রেরণা হয়ে আজও উপস্থিত জন্মদিনের পুণ্যলগ্নে যুগন্ধর রবীন্দ্রনাথ ঠাকুর তিনি সত্য দর্শনের তীক্ষ্ণতায় প্রাচীন ভারতীয় ঋষির মতোই পারদর্শী কবিত্বে ও সাহিত্য প্রতিভায় অদ্বিতীয় দার্শনিক রূপে নির্ভুল পথের নির্দেশক প্রাচ্য পাশ্চাত্য সংস্কৃতির অভূতপূর্ব যোগফল বৈদিক ঋষির অতনান্ত প্রজ্ঞা বাল্মীকি বেদব্যাস কালিদাসের অনন্য প্রতিভা এবং গ্যাট টলস্টয়ের সুগভীর সমাজ দৃষ্টি রবীন্দ্র সৃষ্টি সম্ভারকে দিয়েছে লোকোত্তর দীপ্তি তবে আজ এই মুহূর্তে তাকে যখন আদন্ত স্মরণ করছি তখন তারই গানের বাণীতে তুলে ধরি যে আজও তার অস্তিত্বের অনিবার্যতা কতটা প্রবল এই অশান্ত মৃত্যু ভয়ভীত পৃথিবীর দিকে দৃক্পাত করে বলি দুঃখের মনোত্থন বেগে উঠিবে অমৃত শঙ্কা হতে রক্ষা পাবে যারা মৃত্যু ভয়ভীত তবদীপ্ত রৌদ্রতেজে নিঝরিয়া জ্বলিবে যে প্রস্তর শৃঙ্খলং মুক্ত ত্যাগের প্রবাহ এখন আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষিকাবৃন্দ নৃত্য পরিবেশন করবেন আলোকের এই ঝর্ণাধারায় ধুইয়ে দাও ধুয়ে যাবে আমাদের জীবনের মলিনতা মুছে যাবে জীবনের কলস হিংসাদেশ আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুই যে জল আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভা
আজ নিখিলে আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও নিখিলে আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান তার নাই কো বাণী নাই কো ছন্দ নাই কো তান তারে আনন্দের জাগরণী ছুঁয়ে দাও বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া সেই হাওয়াতে নিয়ে দাও আলোকের ছড়না ধারায় ঝুইয়ে দাও সাহিত্য জো ভাবনাও কো শব্দোঁ মে পিরো কর এক রচনা কা রূপ লেতি হ্যায় উস সাহিত্য জগত কো সূর্য কে সমান প্রকাশিত করনে ওয়ালে গুরুদেব রবীন্দ্রনাথ টাগোর আজ হামারে বীচ না হোকর ভি अमर है अपनी रचनाओं के द्वारा और साथ ही हमारी यादों में इन्हीं के शब्दों में नहीं मांगता प्रभु विपदा से मुझे बचाओ नहीं मांगता प्रभु विपदा से मुझे बचाओ त्राण करो विपदा में निर्भीक रहूं मैं इतना हे भगवान करो वाकई इस तरह की पंक्तियां मनुष्य के आत्मबल को एक साहस प्रदान करती हैं। ये सिर्फ एक साहित्यकार और दार्शनिक ही नहीं बल्कि एक प्रकृति प्रेमी भी थे। अब कक्षा 6 की छात्राएं एक संगीत आकाश भौरा के द्वारा इस कार्यक्रम को आगे बढ़ाएंगी।
promotions, my accomplishments, find completion in you today. Let my entire life be obliged by your divine touch. The world round be filled with growing ecstasy. Let my eyes be submerged and lost in your splendor. You reorient my mind that had gone astray. You carried it back again. Collect the scattered beads of all my desires and hopes. String them all and swing them in the garland round your neck. Reflecting such thoughts in his composition, Amar Shokol Roshi Rodhara, we have Tanishka Bhor of class 7 presenting an instrumental, blending the beautiful harmony of notes of this song in her writing. Aaj 25 Boishakh Kobi Guru Rabindranath Thakure Janmadin Upolokkhe Amar Shashrodha Nibedan. প্রাইমারি সেকশনের ছাত্রীদ্বয় আমাদের জন্য এনেছে রবীন্দ্র নৃত্য সঙ্গীতের ডালি গান আলো আমার আলো আলোয় ভুবন ভরা নৃত্য কোথায় আমার হারিয়ে যাওয়ার নেই মানা Bye.
জানা মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে মিলে দিলে গানের সুরের এই নানা মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে रविंद्रनाथ टैगोर के प्रति सम्मान प्रकट करते हुए कक्षा 6 की छात्रा सस्वर पाठ प्रस्तुत करेंगी। नमस्कार, विश्वकवि रविंद्रनाथ ठाकुर की कविता वीर पुरुष। मन करो जान विदेश घुरे मा के निये जाच्छे अनेक दूरे, तुमि जाच्छो पालकीते मा चोरे, दरजा दुटो একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবো গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো সুর চিনামি পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যে দিক পানে চাই কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই, ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা, আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সুতা, চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কোকোনোখানে, সন্ধি হতেই গেছে গাঁয়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় দেখে দীঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাকছে রে, তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বিয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো, আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো, হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল, আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে, শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 রে। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনি তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়ল কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোরে, আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে।
মামায় কোলে। বলছো ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কে দুর্দশায় হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনত যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলল শুনে, ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে। নমস্কার। বেসড অন রাগ ইমান, আমার মাথা নত করে দাও ইজ এ স্টাডি ইন হিউমিলিটি, সিকিং রেফিউজি ইন দ্য গ্রেস অ্যান্ড প্রোটেকশন অফ দি অলমাইটি। An ardent prayer, the song is a quest to set aside pride, to purify oneself in tears of remorse, and to find absolute peace in his everlasting presence. Presenting this gem will be Shubhagato from class 4. Progressing from this vocal rendition in spirituality will be our class 7 students' dance interpretation of Tagore's Dariye Acho Tumi Amar Gane Ropare. The soothing music of this song, based on Raag Iman, touches the soul as it transcends barriers in an attempt to forge a communion with one who remains elusive. No.
দেবতার গ্রাস কবিতায় মা তার সন্তানকে শাসন করতে গিয়ে বলেছিলেন, চল তোকে দিয়ে আসি সাগরের জলে। মা অর্থাৎ যিনি সন্তানকে বিশ্ব পৃথিবীর আলো দেখিয়েছেন, তিনিও মাঝে মধ্যে সন্তানের ওপর ক্রুদ্ধ হন, শাসন করেন তাকে। বর্তমান বিশ্ব পৃথিবীর দিকে তাকালে মনে হয় আমাদের স্রষ্টা বিশ্বপিতাও আমাদের ওপর ক্রুদ্ধ। তাই চারিদিকে বিষ নিঃশ্বাস, চারিদিকে মৃত্যুর মিছিল। এমন সংকটের দিনে মনে পড়ে বাইবেলের সেই অমোঘ বাণী, ফিয়ার নট ফর আই এম উইথ ইউ, বি নট ডিসমে ফর আই এম ইউর গড, আই উইল স্ট্রেংথেন ইউ, আই উইল হেল্প ইউ, আই উইল আপহোল্ড ইউ উইথ মাই রাইটিয়াস রাইট হ্যান্ড, আইজায়া চ্যাপ্টার 41 ভার্স 10। যে বিশ্বপিতা প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকেন, যার স্পর্শ প্রতিনিয়ত আমাদের ঘিরে রাখে, তবে মৃত্যুর সাধ্য কি আমাদের স্পর্শ করে? বাঙালির প্রাণের ঠাকুরও এই ভরসাতেই বলেছিলেন, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমায় যেন না করি সংশয়। এইখানেই রবীন্দ্রনাথ হয়ে ওঠে আমাদের সবচেয়ে বড় আশ্রয়। আজ এই দুর্যোগে তার জন্মদিন হয়ে ওঠে আমাদের বল ভরসার এক নতুন ইশারা। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, এসো বাজাই ব্যাকুল বেনু, মেখে পিয়ালো ফুলের রেনু, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো ঘন পল্লব পুঞ্জে এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে এসো হে এসো হে এসো হে, এসো ঘন পল্লব পুঞ্জে এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে এসো হে এসো হে এসো হে, মৃদু মধুর মদির হেসে এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে এসো পাগল হাওয়ার দেশে, তোমার তলা উত্তরীয় তুমি আকাশে উড়াই দিও, এসো হে এসো হে এসো হে,
আমার বসন্ত এসো। আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। মেঘ বলেছে যাবো যাবো, যাবো যাবো জালা।
Thank you.
I would like to thank the Almighty Father for making his event a resounding success. With his blessing and grace, we are able to celebrate this day together. I would also like to thank our respected principal ma'am and all other teachers without whose guidance and support this day would not have been possible. I would also like to thank the technical department of Calcutta Girls High School and all the participants whose effort have made this possible. Thank you.